হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই লুৎফা ভিলেজ কুকিং। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো টমেটো টক বা খাট্টা। টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, ভিটামিন সি, পটাশিয়াম, ক্যালসিয়াম। টমেটোর উপকারিতা কিন্তু বলে শেষ করা যাবে না। বিশেষ করে এই ফাল্গুন এবং চৈত্র মাসে টমেটো টক খেতে কিন্তু বেশি ভালো লাগে। এটি খুবই কমন ও সহজ একটি রেসিপি হলেও এর টেস্ট কিন্তু খুবই অসাধারণ। আজকে আমি আপনাদেরকে একদম অথেন্টিক স্টাইলে টমেটোর টকটা রান্না করে দেখাবো। তো বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এর আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমরা এখানে নিয়ে নিচ্ছি টমেটো, সাথে মাঝারি সাইজের একটি রসুন কুচি করে নিয়েছি, লবণ, ধনেপাতা কুচি। প্রথমে টমেটোগুলো আমরা কেটে নিব। একটু মোটা হলে কোনো সমস্যা নেই, কারণ টমেটোগুলো সিদ্ধ হওয়ার পর কিন্তু গলে যাবে। টমেটো টক কিন্তু আমাদের দেহের জন্য খুবই উপকারী, আর এটা তৈরি করা বেশ সহজ। আমি এখানে টমেটোগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। এবার চুলায় আগুন জ্বালিয়ে দেব। একটি পাত্র বসিয়ে নিচ্ছি, এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ মতো আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব, সেই সাথে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 15 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দেখুন, আমাদের টমেটোগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এরকম 10-15 মিনিটেই সিদ্ধ হয়ে যাবে। এবার একটা ডালের ঘুটনির সাহায্যে টমেটোগুলো আমরা ভেঙে নিব। কাজটা একটু সাবধানে ট্রাই করবেন। এবার আমি একটি ছালনির সাহায্যে টকটা ছেঁকে নিব। এভাবে ছেঁকে নিলে টমেটোর মধ্যে যে ছিলাগুলো থাকে তা আর থাকবে না। টকটা একদম ফ্রেশ হয়ে যাবে। চালার জন্য আমরা এরকম বড় সাইজের ছিদ্রওয়ালা একটি ছালনি নিয়েছি। এবার একটি চামচের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই প্রসেসটি আপনাদের পারফেক্ট টক রান্নার ক্ষেত্রে সাহায্য করবে। দেখুন, টকটা কোনো রকম ছোলা নেই, একদম ফ্রেশ হয়ে গিয়েছে। এবার টকটাকে বসিয়ে নেব। ফুটে উঠলে এতে ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়ে নিব। হালকা নেড়ে ফুটিয়ে নিলে এ পর্যায়ে আমরা অবশ্যই লবণটা চেক করে নেব, কারণ এতে এ সময় কম বেশি হতে পারে। আমাদের লবণটা একদম পারফেক্ট আছে। চলুন আমরা নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য একটি কড়াই বসিয়ে দিলাম। এতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে রসুন কুচি দিয়ে দিব। হালকা লাল করে ভেজে নিব। লাল হয়ে এলে আবার ফোড়নটা দিয়ে দেব। বেশ, আমাদের টকটা অলরেডি তৈরি হয়ে গেছে। এই টকটা খেতে খুবই অসাধারণ। আমার বাচ্চাদের তো এই টক হলে সারাদিন আর কিছুই লাগে না। আমি একদম সহজ ওয়েতে রেসিপিটা ট্রাই করেছি। আপনারা অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন। যারা রান্না একদম নতুন তারাও রেসিপিটা সহজে তৈরি করে নিতে পারবেন। এখন আমরা গরম গরম পরিবেশন করে নেব। তো বন্ধুরা, চট করে এই রান্নাটি অবশ্যই একবার হলো ট্রাই করবেন এবং সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের সাপোর্ট পেলে আমি আরো এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।